মেশিনটা অন করার পরে এখানে যে নাম্বারটা দেখতেছেন আপনারা, এখানে এখন 62 আছে। এখানে এটা হিট হচ্ছে, এখানে উপরে দেখেন, এখানে আস্তে আস্তে হিট হচ্ছে। হিটটা আমি 80% আমি এটা সেট করেছি। যখন এই নাম্বারটা 80% যাবে তখন এটা মেশিনটা অফ হয়ে যাবে, মানে এখানে আর উপরের দিকে উঠবে না। এখন দেখেন 70 হইতে আছে, 71 এভাবে মানে বাড়বে, আস্তে আস্তে বাড়বে। 72 হয়েছে, তখন 80% গেলে তখন এটা একদম ফুল হিট হয়ে যাবে। আপনারা এটা যে কোনো সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। হিটটা হবে আপনি যে কোনো, আপনি এটা সেট করতে পারবেন 80, 90, 50, যতটুকু আপনার কারেন্টের ওয়াট ভালো থাকে তাহলে হিট হয়ে যাবে। এখন দেখুন 80% গিয়ে এটা সেট হয়ে গেছে, আর উপরে উঠবে না। এখন এটা একদম হিট হয়েছে। এখন ফার্স্টের সুইচটা অন করলে এখানে এয়ার, মানে একটা বাতাস একটা টেনে ধরে থাকবে, এটা এয়ার বলে। এটাকে এখন আমি অন করলাম। অন করার পর এখন আর এটা এখানে আর লড়বে না। এখন তার দিয়ে একটা স্টিলের একটা তার পাওয়া যায়, আমি দেখাচ্ছি চ্যাট করে, আপনারা দেখুন। এই তারটি দিয়ে এখন এটাকে আমি কাটবো, যেহেতু আমার এই এলসিডিটা পুরো হিট হয়েছে। এখন আমি এটাকে কাটবো। এটা একদম কাঁচাতে নিয়ে দোনো পাশ সমান করে এটাকে এইভাবে টানবেন, আস্তে আস্তে, ফার্স্টে একটু আস্তে দিবেন। এরপরে দেখুন এটা কাটতে আসছে, তারটা একটু ছিঁড়ে গেছে, আমি আবার এটাকে লাগিয়ে নিচ্ছি। এগুলো ছিঁড়ে যায়, স্টিল তো এগুলো একটু হার্ড হয়ে থাকে, এই কারণে ছিঁড়ে যায়। এভাবে আবার এটাকে অ্যাডজাস্ট করে নিব, ধরার জন্য এভাবে একটা সিস্টেম করে নিলাম আর কি। এখন এভাবে দেখুন এটা কাটতে আসছি, এভাবে দোনো পাশে টান দিবেন আস্তে আস্তে। এভাবে কাটবেন, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে কাটবেন। দুই একটি কাজ করলে আপনি এটি ফেরে যাবেন। তো ফ্রেন্ড, কাজটা দেখে আপনি পুরো কাজটা দেখেন, সমস্যা নাই, কিন্তু আমার পেজটাকে ফলো করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। তাহলে আমি আরেকটা কাজ দেখানোর একটু ইয়া পাবো। এইভাবে কাটবেন। এখন এটা একবার আলাদা হয়ে গেছে, এখন আমি এটা আবার কাটবো। 2-3 বার কাটতে হবে, 2-3 বার কাটার পরে এটা আস্তে আলাদা হয়ে যাবে। একবার প্রথমবার কেটে এটাকে টান দিবেন না, প্রথমবার কেটে টান দিলে এটা এলসিডিটা উঠবে না। এই দেখুন আমি 3 বার কাটার পরে এটা উঠে গেছে। এইভাবে এটাকে আলাদা করা হয়। এবার গামটা আমি উঠে ফেলবো, গামটা উঠালে এই টাচটা আমি কাজে লাগাতে পারবো। একটা বন্ধ করে দিলাম, এই দেখুন এখন এটা উঠে যাচ্ছে। এই গামটা এইভাবে এটা আলাদা হয়ে গেল, টাচটা এলসিডিটা। এইভাবে গামটা উঠে ফেলবো। এই গামটা উঠে ফেললে এটাকে আরেকটা এলসিডি সেট করতে পারবো। তখন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। অসংখ্য ধন্যবাদ।